হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের মাঝে একটি চিকেন বিরিয়ানি রেসিপি তুলে ধরব। তো আমার চিকেন বিরিয়ানি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চিকেন বিরিয়ানির জন্য যা যা লাগছে চিকেন, আর আমি 2টা আলু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর আমার লাগছে, আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর আমার লাগছে 1 চা চামচ লবণ, আর লাগছে আমার বিরিয়ানির জন্য গরম মশলা। এখানে আমি জিরা গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট এবং ধনে পেস্ট করে নিয়েছি। তো আমি চিকেনে লবণ এবং আলু, পেঁয়াজ, মশলা সব কিছু মিশিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি এখানে মাংসটাকে 5 মিনিটের জন্য মিশিয়ে তারপর ম্যারিনেট করে রাখবো। তারপর আমি রান্না শুরু করব। তো আমার প্রায় ম্যারিনেট করা শেষ। এখানে আমি অন্য একটা কড়াইয়ে তেল বসিয়ে নেব। তো আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে আলু এবং মাংসগুলো কষিয়ে নিব। তো আমি ভালোভাবে মাংস আর আলুগুলোকে কষিয়ে নিতেছি। তাও আমার আলু মাংস প্রায় হয়ে গেছে। তো আমি অন্য একটি পাত্রতে পোলার চাল, চিনি গুঁড়ার চাল আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে চালটাকে পরিষ্কার করে নিতেছি। তো আমার চাল পরিষ্কার হয়ে গেলে আমি একটা কড়াইয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। ওইখানে আমি পোলাও রান্না করে নেব। পোলাও রান্না করা শেষ হয়ে গেলে আমি মাংসটার সাথে পোলাওটাকে মিশিয়ে দমে রাখবো। তো আমি কিছুক্ষণ দমে রাখার পর আমার চিকেন বিরিয়ানি রেডি।